বন্ধুরা, লাস্ট যে ভিডিওটা আমি বানিয়েছিলাম সেখানে আমি কথা বলেছিলাম গেমিং পিসি বিল্ডের ব্যাপারে। সেটা ছিল পার্ট 1। সেখানে মূলত কথা হয়েছিল কী ধরনের গ্রাফিক কার্ড এবং র্যাম আমরা আমাদের গেমিং পিসি এর জন্য ইউজ করব, বা সেটা কীভাবে চুজ করব। আজকের এই ভিডিওটা তারই পার্ট 2, যেখানে আমি মূলত কথা বলবো গেমিং পিসি এর ক্ষেত্রে কী ধরনের প্রসেসর, কী ধরনের মাদারবোর্ড, কী ধরনের পিএসইউ, কী ধরনের স্টোরেজ, কী ধরনের মনিটর আমরা ব্যবহার করব। সেজন্য বন্ধুরা ভিডিওটা হবে অনেক বেশি ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ। তাই ভিডিওর কোনো পার্ট স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইহান মুস্তাফিজ। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম আলোচ্য বিষয় হচ্ছে প্রসেসর। গেমিং পিসি এর ক্ষেত্রে প্রসেসর দ্বিতীয় গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট। অবশ্য কন্টেন্ট ক্রিয়েশনের জন্য প্রসেসরই অগ্রগণ্য। প্রসেসর হচ্ছে কম্পিউটারের ব্রেন। আমরা যখন কোনো নির্দেশ কম্পিউটারকে দিই, সেটাকে এক্সিকিউট করে প্রসেসর। গেমিং পিসি বিল্ডের ক্ষেত্রে প্রসেসরে 3টে জিনিস আমাদের খেয়াল রাখতে হয়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ক্লক স্পিড। ক্লক স্পিড কী? কম্পিউটারের প্রত্যেকটা কোর, প্রসেসরের প্রত্যেকটা কোর প্রত্যেক সেকেন্ডে যতগুলো সাইকেল সম্পন্ন করে, সেটাকেই বলা হয় হচ্ছে ওই প্রসেসরের ক্লক স্পিড। স্বাভাবিকভাবেই ক্লক স্পিড যত বেশি হবে, প্রসেসর ততই পাওয়ারফুল হবে, বিশেষত গেমিংয়ের জন্য। বন্ধুরা, আপনাদের এটাও বলে দিই যে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আলাদা একটা ভিডিও রয়েছে, সেখানেও 2টো পার্ট রয়েছে। সেটার লিঙ্ক নিচে ডেসক্রিপশান আর ওপরে আই বাটনে দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট হচ্ছে কোর। এবার আপনারা বলবেন কোর কি? আমাদের প্রসেসরকে আমরা অনেকগুলো ভাগে ভাগ করে দিই। ধরুন একটা প্রসেসরকে 4টে ভাগে ভাগ করা রয়েছে। ওই প্রত্যেকটা ভাগ প্যারালালি একই সময় 4টে কাজ সম্পন্ন করতে পারে। তাহলে ওই প্রসেসরটা একটা 4 কোরের প্রসেসর। এছাড়াও থাকে থ্রেড। প্রত্যেকটা কোরকে ভার্চুয়ালি 2টো ভাগে ভাগ করা হয়। এই প্রত্যেকটা ভাগ একই সময় 2টো কাজ সম্পন্ন করতে পারে। মানে একটা 4টে কোরের প্রসেসর ভার্চুয়ালি তখন 8টা কোরের প্রসেসর হয়ে যায়। এটাকে বলা হচ্ছে মাল্টি থ্রেডেড সিপিইউ বা মাল্টি থ্রেডেড প্রসেসর। তো বন্ধুরা, এবার আপনাদের বলি যে আপনারা ইন্টেল চুজ করবেন না এএমডি। তো সেক্ষেত্রে ইন্টেল আর এএমডির জন্য আলাদা একটা ভিডিও রয়েছে, সেটা উপরে আই বাটন, নিচে ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে ভিডিওটা অবশ্যই দেখতে পারেন। কিন্তু আমি আপনাদের বলি, গেমিং পিসি এর ক্ষেত্রে যদি আপনাদের বাজেট মিডিয়াম বা হাই হয়, বর্তমান সময় দাঁড়িয়ে অবশ্যই একটা এএমডির প্রসেসর চুজ করুন বিনা দ্বিধায়। কিন্তু আপনাদের বাজেট যদি একদম কম হয়, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো ইন্টেলের প্রসেসর নিন। কারণ এই সময় দাঁড়িয়ে ইন্টেলের লো বাজেটের প্রসেসরের দাম অনেক কম। যেমন কিছু কিছু প্রসেসর রয়েছে i3-9100F বা i3-10100F। এই প্রসেসরগুলো অনেক কম বাজেটের প্রসেসর, কিন্তু এএমডির তুলনায় এই রেঞ্জে বেশি ভালো গেমিং পারফরমেন্স দেয়। অবশ্য গেমিংয়ের ক্ষেত্রে, এডিটিংয়ের ক্ষেত্রে আমি অবশ্যই এএমডিকে সাজেস্ট করব। বন্ধুরা, এবার চলে আসি আমাদের আজকের দ্বিতীয় কম্পোনেন্টের দিকে, যেটা হচ্ছে কম্পিউটারের মাদারবোর্ড। মাদারবোর্ডের দিকে আমরা বেশিরভাগ লোকই কোনো খেয়াল দিই না, কিন্তু মাদারবোর্ড কম্পিউটারের যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা পার্ট। মাদারবোর্ড 2 ধরনের হয়, একটা দামি, একটা কম দামি। এই দুটো মাদারবোর্ডের মধ্যে প্রধান যে পার্থক্য, সেটা হচ্ছে 1 ওভারক্লকিং ফিচার, আর 2 কিছু কিছু প্রিমিয়াম ফিচার, যেমন ওয়াইফাই 6, ব্লুটুথ 5 এগুলোর সাপোর্ট। তো আমরা যখন কোনো মাদারবোর্ড কিনবো, সেটা ওভারক্লকেবল কিনা সেটা কিভাবে দেখব? ইন্টেলের ক্ষেত্রে মূলত আমরা দেখব প্রসেসরটা ওভারক্লকেবল কিনা। যদি ওভারক্লকেবল হয়, তাহলে কে বা জেড সিরিজ, মাদারবোর্ডের সিরিজের নাম হচ্ছে কে বা জেড, এই দুটো সিরিজের মাদারবোর্ড আমরা কিনব। এএমডির প্রত্যেকটা প্রসেসরই ওভারক্লকেবল, কিন্তু মাদারবোর্ডের ক্ষেত্রে সেটা অবশ্যই যেন বি বা এক্স সিরিজের মাদারবোর্ড হয়। তাছাড়াও ভালো কুলিং যেন অবশ্যই থাকে, তারপরেই কিন্তু আমাদের মাদারবোর্ডটা প্রসেসরকে ওভারক্লক করতে পারবে। এছাড়াও
আমি আপনাদের বলবো যে কী ব্র্যান্ডের মাদারবোর্ড আপনারা নিতে পারেন। আপনারা মূলত জানেন এবং সেগুলোর মধ্যেই আশা করছি নেবেন। মূলত 4টে ব্র্যান্ড রয়েছে, একটা হচ্ছে MSI, একটা আসুস, একটা হচ্ছে অ্যাসরক, আর একটা হচ্ছে গিগাবাইট। এই 4টে ব্র্যান্ডের মধ্যেই যে কোনো একটা ব্র্যান্ড আপনারা নিতে পারেন, প্রত্যেকটাই খুব রেপুটেটেড এবং ভালো ব্র্যান্ড। এছাড়াও যদি আপনাদের বলি অন্যান্য পার্টসের দিকে, যেমন হার্ড ডিস্ক বা SSD, এর জন্য পৃথক ভিডিও রয়েছে যে কোনটা আপনারা চুজ করবেন। কিন্তু তবু আমি আপনাদের বলবো যে আপনাদের কম্পিউটারের জন্য অবশ্যই একটা SSD চুজ করুন, কারণ SSDর মধ্যে কোনো মুভিং পার্ট থাকে না। এর মধ্যে যে মাইক্রোচিপ থাকে তার মধ্যে পুরো তথ্যটা স্টোর করা হয়, এই জন্য এটা অনেক ফাস্ট হয়। আমরা গেমিং করার সময় যখন গেমটা লোড হয়, সেই লোডিং টাইমকে SSD অনেক কমিয়ে দেয়। তাছাড়াও পুরো অপারেটিং সিস্টেমকে অনেক বেশি স্ন্যাপি বানিয়ে দেয়। এজন্য কম্পিউটার বিল্ডের জন্য, বিশেষ করে গেমিং, এডিটিং, যে ক্ষেত্রেই হোক, SSD অবশ্য প্রস্তাবিত পিসি পার্ট। এরপরে বলবো যে কী ধরনের PSU নেবেন। 80+ সার্টিফাইড PSU আপনারা চুজ করুন, রেপুটেটেড ব্র্যান্ডের। তাছাড়াও ভালো বাজেট অনুযায়ী ভালো কিবোর্ড, মনিটরটা যেন অবশ্যই হাই রিফ্রেশ রেটওয়ালা হয়। তাছাড়াও 24 বা 27 ইঞ্চি, যেরকম আপনার বাজেট সেই অনুযায়ী আপনারা কিনতে পারেন। তবু আমি আপনাদের সাজেস্ট করব কিছু মনিটর, কীরকম বাজেটে কীরকম মনিটর আপনাদের কেনা উচিত। যদি আপনাদের বাজেট হয় 50,000 টাকার মধ্যে, সেক্ষেত্রে মনিটরটা 1080p 60 হার্জ যেন অবশ্যই হয়। এছাড়া যদি আপনাদের বাজেট হয় 60 থেকে 80,000 টাকার মধ্যে, সেক্ষেত্রে মনিটরটা 1080p 144 হার্জ বা 2K 60 হার্জের যেন হয়। সেটা আপনারা রেজলিউশন বেশি চান না রিফ্রেশ রেট বেশি চান, সেই অনুযায়ী আপনারা চুজ করতে পারেন। 1 থেকে 1.5 লাখ টাকা বাজেট হলে সেক্ষেত্রে আপনারা মনিটরটা যেন 2K 144 হার্জ বা 1080p 240 হার্জের নেন। এছাড়াও যদি আপনাদের বাজেট হয় 2 লাখ টাকারও বেশি গেমিংয়ের জন্য, সেক্ষেত্রে আপনারা একটা 4K মনিটর চুজ করুন। তো বন্ধুরা, এই ছিল গেমিংয়ের বিষয়ে সমস্ত ডিটেল, যে কোন পার্ট কিভাবে নেবেন। এছাড়াও আপনারা প্রত্যেকেই, অনেকেই রিকোয়েস্ট করেছেন যে 30 থেকে 35,000 টাকার মধ্যে, বিভিন্ন রেঞ্জে আপনারা রিকোয়েস্ট করেছেন। তবে এই রেঞ্জের মধ্যে একটা ভালো পিসি, যেখানে গেমিং, এডিটিং সব কিছুই মোটামুটি করা যাবে, এরকম একটা পিসি বিল্ড দেখান, পিসি পার্ট আমাদের সাজেস্ট করুন। আমি অবশ্যই সেই রিলেটেড একটা ভিডিও নেক্সট ভিডিওতে আনবো। সেজন্য আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিন। আপনারা যদি এই ভিডিওটা পছন্দ করেন, যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লেগেছে। আর এই রকম ধরনের টেক ভিডিও দেখার জন্য অবশ্যই দ্য আরবান্সকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণের জন্য গুড বাই, আলবিদা।